আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের আমাদের যে বিষয়টা সেটা হচ্ছে থাম্বনেল কাস্ট। আপনারা কিন্তু এই টাইটেল দেখে বুঝতে পারতেছেন এটা একটা চেস্ট ফ্রিজার। অনেকে বলে থাকেন যে আমাদের ইভাপোরেটর এবং কন্ডেন্সার আমরা প্রেশার কীভাবে দিব, আমি আজকে সেটাই দেখাইতেছি। আর আমরা নাইট্রোজেন দ্বারা প্রেশার দিয়ে রেখেছি এখানে একটা কন্ডেন্সার সাইড। এটা আমরা দেখতে পাচ্ছেন যে ক্যাপিলারি ব্লক করা, এটা হচ্ছে আমাদের ইভাপোরেটর সাইড। আর ডাইনাতে দিলাম এটা হচ্ছে কন্ডেন্সার সাইড। এই যে কন্ডেন্সারের মাথাটা কিন্তু ব্লক করে দেওয়া আছে কপার পাইপ দিয়ে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন আমাদের এই ইটার ডিপ ফ্রিজটার কিন্তু আমরা গ্যাস খুব কম পেয়েছিলাম, আর আউটসাইডে কোথাও কোনো লিক পাওয়া যায়নি। আমরা প্রথমে টোটাল ইউনিটে প্রেশার দেওয়া থাকে, কোনো লিক প্রেশার কমতে থাকলে আমরা দুইটা ইউনিটে আলাদা আলাদাভাবে প্রেশার দিই, যাতে করে আপনাদের বোঝানোর সুবিধা হয়। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে হলো স্ট্যান্ডারটা লাগানো হয়। যদি আমরা স্ট্যান্ডার খুলে ফেলেছি সেক্ষেত্রে দেখাতে পারতেছি না, এখানে স্টিকারটা লাগানো হয়, স্ট্যান্ডার লাগানো হয়। আর কম্প্রেসার এটা হচ্ছে সাকশন লাইন, এটা ডিসচার্জ লাইন, অবশ্যই সাকশন ডিসচার্জ লাইন সবাই চিনেন। আর কম্প্রেসার দেখতে পাচ্ছেন আপনারা, এটা 130 লিটারের ডিপ ফ্রিজ। এটা হচ্ছে তার ইলেকট্রিক্যাল কেবলের প্লাগ, এরা পাওয়ার দিলে আমাদের কম্প্রেসার চালু হবে। আমরা কম্প্রেসার চালানোর প্রয়োজন নেই, কারণ এটা লিক আছে, লিক থাকার কারণে গ্যাস বাইরে হওয়ার কারণে আপনার টেম্পারেচার আসতো না। অনেকেই কিন্তু বলেন এটা থার্মোস্ট্যাট, পাওয়ার এবং রান দুইটা এলইডি লাইট আছে এখানে, ইন্ডিকেটর লাইট। আমরা প্রেশারটা আপনাকে কিছুক্ষণ পরে দেখাবো। অনেকে বলে থাকেন যে আমাদের কিন্তু ফ্রিজ চলে, ঠান্ডা হয় না বা ঠান্ডা কম হয়। গ্যাস কিন্তু কমতে থাকলে ঠান্ডা কমতে থাকবে। এই আমরা দেখাইতেছি, প্রথম কিন্তু আমরা প্রেশার কম দিয়েছিলাম। এটা হচ্ছে ইভাপোরেটর সাইড, এটা 100 চেয়ে বেশি দেওয়া আছে প্রেশার। এটা হচ্ছে আমাদের কন্ডেন্সার সাইড, মানে 11 বার প্রেশার দেওয়া আছে, একবার সমান 14.5 PSI। দোনোটাই 11 বার প্রেশার দেওয়া ছিল। সেই ক্ষেত্রে আমরা দেখতে পারতেছি, আমরা ভিডিওটা আমরা আপনাদেরকে দেখাবো একটু। আমরা প্রায় 1-1.5 ঘন্টা পরে যেটা দেখলাম সেটা হচ্ছে যে কন্ডেন্সার প্রেশার ঠিকই 11 বার আছে, কিন্তু ইভাপোরেটর প্রেশার কমে যায়। এই কারণে আমরা প্রেশারটা আরও বাড়িয়ে দিই, বাড়িয়ে 200 PSI রাখি। দেখেন ইভাপোরেটর প্রেশার কিন্তু অনেকটা কমে গেছে। ইভাপোরেটর প্রেশার প্রায় 190-85 মতো চলে আসছে, এটা প্রায় 2.5-3 ঘন্টা পরে। আর কন্ডেন্সার প্রেশার দেখবেন যে 200 PSI আছে। প্রথমে 11 বার দেওয়া ছিল, পরে ওইখান থেকে 200 PSI প্রেশার দেওয়া হয়। দেখেন কন্ডেন্সার কিন্তু 200 PSI প্রেশার ঠিকই আছে, কিন্তু ইভাপোরেটর ইউনিট থেকে প্রেশার কমতে থাকে। আর আপনারা জানবেন যে এইসব ডিপ ফ্রিজ ইভাপোরেটরগুলো কিন্তু কপারের কয়েলে হয়ে থাকে না, অ্যালুমিনিয়ামের কয়েলে হয়ে থাকে। দেখেন আমরা আরও 2 ঘন্টা পরে, মানে টোটাল 5 ঘন্টা পরে দেখলাম 200 থেকে 100 PSI চলে আসছে। আর কন্ডেন্সার প্রেশার ঠিকই 200 PSI। অবশ্যই সবাই বুঝতে পারছেন লিকটা কোথায় আছে, ইভাপোরেটরের লিক আছে। আমরা অবশ্যই ইভাপোরেটর চেম্বারটা বানাবো, বা তা নাহলে কাস্টমারের সাথে কথা বলবো। সবাইকে আল্লাহ হাফেজ।